আবেদ ময়লা হালে দিয়ে আসো। আচ্ছা, হালাই দিয়েইতাছি। আহারে, এটা কি? এটা দি বাবু কুকুর। এখানে তো অনেক বৃষ্টি হইতাছে, তুমি এখানে কি করতেছো? আরে, তোমার কি শীত করতেছে না এখানে? আর তুমি তো ভিজে যাবা পুরা। চলো আমি তোমাকে আমার বাসা নিয়ে যাই, চলো। ইস, কোনো কথা কবা না, ও যে টিভি দেখতেছে। হ্যাঁ, এখন তুমি এখানে থাকবা আমার সাথে, ঠিক আছে? এই যে তোমার ঘর, এটা আমি বানাইছি। এখন থেকে তুমি এখানে থাকবা, কিন্তু তোমার নাম কি রাখা যায়? তোমার নাম শিরু। আজ থেকে তোমার নাম শিরু, ঠিক আছে? তুমি আর আমি এখানে থাকবো। শিরু, কোনো কথা বলবা না, ঠিক আছে? নাহলে আমাদের ঘর থেকে বাইর করে দিবে। কোনটা নিয়ে? এই চিকেন নেই। আবেদ তুমি কি করতেছো ফ্রিজ খুলে? না, আমি কিছু নিতেছিলাম না। আমি দেখতেছিলাম যে ফ্রিজের ভিতরে বরফ জমে কিনা। হ্যাঁ, বরফ জমে কিনা মানেটা কি? এই নাও শিরো, খাও। চলো শিরো, আমরা দুজন বাইরে যাই, তোমাকে ঘুরে নিয়ে আসি, চলো। হ্যাঁ আবেদ, কেমন আছো? হ্যাঁ, ঠিক আছি, তুই কেমন আছোস? আমি ভালো আছি। তোর কাছে কুকুর আইছে কই থেকে? কুকুরটা আমার সাথেই থাকে, বুঝছো? তোর কাছে একা নাই কুকুর, আমার কাছেও আছে। আচ্ছা, তোর কুকুরের নাম কি? আমার কুকুরের নাম শিরু। তোর কুকুরের নাম কি? আমারটার নাম চম্পাকালী। আবে ওই চম্পাকালী, চল আমার সাথে। তোর মতন টোকার সাথে আমি কোথাও যাব না। তোর নাম কি? সিনচানের হেই শিরু? আরে না, আমি অরিজিনাল শিরু। চল আমার সাথে বিচে ঘুরে আসি, কক্সবাজার লয়ে যামু, চল না। তোর বাপে কি আজ পর্যন্ত কক্সবাজার দেখছে? তুই দেখবি, তুই দেখাবি আমারে টোকাই ফোট টোকাই। এই তোর কুকুর আমার কুকুরের সাথে এমন কথা শেখা? আরে তোর কুকুর পাগল হয়ে গেছে গা। তোর কুকুরে দেখ আগে। না, তোর চম্পাকালী পাগল, তোর চম্পাকালী পাগল। তোর শিরু পাগল, তোর শিরু পাগল। যা, আজকে থেকে বন্ধুত্ব শেষ, তুই যা। তুইও আমার বন্ধু না, যা সর সর, এই দিক থেকে সর। চলো চম্পাকালী আমার, তুমি আমার সাথেই চলো। চলো শিরু। ওই আমার চম্পাকালী, কই গেলি? বন্ধু আসতেছে কোন থেকে? হায় হায়, তুমি পটি করে দিছো। এখন আমি এটাকে লুকামো কিভাবে? এ পলি কই? পলি দিয়ে ধরে লয়ে যাই, কেউ দেখবো না। এই শিরু, তুমি কোনো শব্দ করবা না, আমি এই তোমার পটি হালাই দিয়ে আসতেছি। আমি কি নিয়ে দেখতাছো? এই কিছু না। আচ্ছা, একটা মজা খাবো আমার থাইয়া। আমার তো দিয়ে দাও, দাও দাও দাও। না দিমু না, এটা টান দিস না, টান দিলে সমস্যা হয়ে যাবো। হাই, তোমরা কি করতেছো? এত শব্দ কেন এত রাত্রে? হ্যাঁ, দাও এটা আমারে। এটা কি? এত গন্ধ এটার ভিতরে পটি করছে কিনা তোমাকে দুজনের মধ্যে? আমি করি নাই। হ্যাঁ, আমি করি না, এটা তো আমার না, এটা তো শিরু পটি করছে, আমি পটি করি নাই। হ্যাঁ, শিরু কে আবার? এই শিরু আমার ডগ, আমার কুকুর। হ্যাঁ, কুকুর আনছো ঘরের মধ্যে? আর কুকুর ঘরে আনবা না। আমার কুকুর, আমার শিরু কই যাইবো? এই চম্পাকালী, তোরে বলছিলাম না নিয়ে আসমু কক্সবাজার, দেখ এখন সেম টু সেম। যে না চেহারা নাম রাখছি শিরু, আমরা তো হাড্ডি টুকাইতে এদিকে পড়ছি। ও যাই কোস, কক্সবাজার তো আসছি। আর সবাইরা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। ওকে বাই, ঝালটুন আবার আসবে।